আজকে সবাই মিলে খুব আনন্দের দিন। আজকে ঘুরতে যাবো, আজকে লং রুটে, জানি না কোথায় যাবো। যেদিকে আগে চালো তুই দেখ মোর গাড়িতে নিয়ে না ঢুকে দেন। এখন সবাই যাচ্ছে গঙ্গারামপুরে। আমরা এখানে সবাই কাজ করি। আমাদের যাওয়ার ইচ্ছা গঙ্গারামপুরে, যাই আমরা সবাই বন্ধুরা মিলে ঘুরে আসি। আমরা গঙ্গারামপুরে শিববাড়িতে যাচ্ছি আজকে খেলা করতে। চলো ফাইনালি আমরা চলে গেলাম মহেশপুরের দিকে। এই রাস্তাটা কাটটা পাইনি। যাচ্ছি আমরা ঘুরতে ঘুরতে। ব্রেকিং ওই কোন দিক যাবেন রে? আমরা এখন চাপ করে দিয়ে রাস্তা দিয়ে পাঁচটা ছুটে দিয়ে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। ওখানে দিয়ে যাচ্ছি। এই যে দাদাগুলো কেনা করছে, কত সুন্দর লাগছে। যা আজকে ভিডিও আপলোড করতে হবে, ঠিক আছে? চলে আসছি নরবুড়িয়া এইদিকে। নরবুড়িয়া এই যে দেখছেন, এখানে মেলা লাগতো প্রচুরটাই জায়গাটায় প্রায় পুরোটাতে মেলা লাগতো এখানে। তো মেলা মানে হচ্ছে তোমার মেলাটার সময়টা মানে এই মানে শিবমেলা এক কথায় হচ্ছে শিবমেলা নরবুড়িয়া ওইখানে আসছে। তো আমরা ফাইনালি চলে আসছি 4 জন মিলে। এই যে মেলাটা এখানে লাগে।
নেপালের এই সাইডে আয়রা ফরেস্ট। তো আমরা চলে আসলাম কাটাবাড়িতে। এই যে কাটাবাড়ি হাই স্কুল, কাটাবাড়ি হাই স্কুলে একটু বিশ্রাম নিচ্ছি। এই যে দাদা ঠান্ডা লেগে গেছে প্রচুর, মুখে মাস্ক। আর ওই যে দাদা ভর্তি হতে চাচ্ছে, স্কুলটা দেখতেছে কাটাবাড়ির। এত ক্যামেরাম্যান থাকলে হয়। এই যে একটা ক্যামেরাম্যান দাদা। চলে আসলাম। হ্যাঁ, না না চ ওইদিক চ। হ্যাঁ এদিক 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 তোমরা চ। ওই দেখ ভিডিও মোড সিস্টেম এই দেখ। সূর্য লাগাছে সূর্য। উপরাপুরি ক্যামেরা করতে হয়, মাথা খারাপ হয়ে গেছে। শাড়ি সবই পাবেন গোপা ক্রিয়েশন। গোপা ক্রিয়েশনে চলছে যোধপুর থেকে। আমরা ঢুকে গেলাম শিববাড়িতে, যে মণ্ডপের ছায়া মণ্ডপের ওখানে চলে যাবো এখন। তো আমরা ভুলে গেছি রাস্তাটা, এখানে পৌঁছে গেছি। তো লোকের কাছে পুষতে হবে, এই সাইডে থাকলো না। লোকের কোনো টোটোওয়ালা রাখবে না।
কি রে কোন দিক রে আর টোটোওয়ালাটা কোন আড়ে এইলাতেই আছে রে কাটাতে কি দেখি এই আপাতত দেখা না আমার চল এই যা এই রাস্তা এই তো অনেক গুলিতে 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 বল চল বাপে গুলিতে বল না এই গুলি করে এত গুলি করে যাচ্ছি এই যে हमारा केंद्र দাদা বিয়ে করতে পারেনি অর্ধেক বিয়েতে আপনি ইয়ে দিল না সত্যি তুমি যাও তার মন ভালো বলে হ্যাঁ ও সম্পূর্ণতা করতে পারবে এই করতে পারবা এটা এতটা বড় দেখা করো নাই এতটা মোটাকে দেখা যাচ্ছে পাগল নিচে কেউ তো ধরো না চারটা প্লেটটা এ কি মাপে রোজা তুই ধর না আমার লালো না একটু পারবে না দিতে ধরো না ধরো না ধরো না ধরো না ধরো না ভাই হুম হুম ও কি জানা ও পাচ্ছে অল্প জন্য অনেক চেষ্টা করো না হেলমেট খুলো হুম ধরো হ্যাঁ ও ধর মুখ ভালো ধরছে এরপরে নেক্সট চারটা ধরতে হবে চারটা দিতে হবে হ্যাঁ চারটা ধরতে বাহ, ধর না চারটা ধরতে হয় নাকি এবার যে কোনো একটা ধরলে না ধর না দেখি কোনটা ধরতে পারছি না। ওই চারের দিকে আরে বুড়ি আটকে না তোমার ভুল চিন্তা হবে না কত আটকাচ্ছে দেখ অনেকটা একটা করবাল বিশাল ব্যাপার তোমার অনেকটা তো লম্বা হাত আছে গাড়িতে ঝুলো ও উৎপলের তো হয়ে যাবে লম্বা হাত আছে আমার তো মন পছন্দ ভালো রে একবারে দেখ আমার দেখ ওই এর তো ধরতে পারছি না কেন না কি ব্যাপার আরে লম্বা হাত আছে না রে গজা তুই যা তোর তো নম্বর নাই ও আরে গজার কই হ্যাঁ গজার মন ভালো নাই আজকে আমার মন ও বাবরে চারটা পালা যাচ্ছে না চারটা হচ্ছে না কি জান না এদিকে একটা হবে না রে এগুলো পাতলা আছে না কয়েকটা পাতলা হ্যাঁ এটা হলো এটা আস্তে হলো হুম কয়েকটা পাতলা এটা পারবো না এটা মোটা এটা দুটো পারবো না গো না হচ্ছে না না ধর না দেখি না একটুর জন্য এটা মোটা আছে দম নিস না মোটা বিশাল তিন আঙ্গুল আছে ওটা মোটা আছে সবথেকে উৎপল নাই উৎপল এ উৎপল আরেকটু এটা মোটা আছে আরেকটু উৎপল আরেকটু এক আঙ্গুল এই হয়ে গেছে এক আঙ্গুল ওটা হলো একটা 40 কিন্তু সবারই কোনটা কিষানদা ওটা ধরতে পারবি চল তুই চল চেষ্টা করব চল হ্যাঁ ধর দুই আঙ্গুল আর এক আঙ্গুল মাত্র এক আঙ্গুল কিষানদা উপরে ওঠে না উপরে এটা কিন্তু হচ্ছে না কেন হ্যাঁ তিনটা হয়ে গেল এটা মোটা আছে প্রচন্ড হ্যাঁ
জলের বোতল দাঁড়ান না দাঁড়ান না সবাই স্মাইল। দাঁড়াও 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 আরেকবার দাঁড়াও। আসুন না 500 টাকা জরিমানা 3 বছরের জেল আছে। কেউ যদি এখানে কোনো কিছু মানে দুরুপয়োগ করলো তাই কারণে। ইংলিশ আছে না হিন্দিতে? ইংলিশে একটা নিয়েছি তো সকাল। তো হাই বন্ধুরা, তো আমরা চলে আসছি গঙ্গারামপুরে শিববাড়িতে অলরেডি। তো অনেক কষ্ট করে আসলাম রায়গঞ্জ থেকে, ঠিক আছে। আমরা এই কয়টা মিলে আসছি। তো তো যারা ভিডিওটা দেখছেন এর পরবর্তী আবার নতুন ভিডিও দেবো, তো ভিডিওটা দেখবেন পুরোটাই, আর সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন অবশ্যই। চলুন নেক্সট কী হচ্ছে আমরা আবার দেখাচ্ছি। এদিকে মুখটা করি, ঠিক আছে শোন না। ভিডিও করছিস তো? ওটা ওটা সিন। হ্যাঁ আমিও পারবো। নে দাঁড়া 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 নে চলে আয়। আমার ঠিক একটা তুললে তো হয়ে যাবে। একটা ধরেছি। ঠিক দেখা নাম ওই উপরে দিয়ে ঘুরে গেলে এটা। লাস্ট নে নে দাঁড়া দেখা। চারটা কমপ্লিট। হ্যাঁ এই যে আমাদের আমার চারটা হ্যাঁ কমপ্লিট হয়ে গেছে। বারবার উপরে উঠে এসে করো চারটা তো এখানে তো অনেক ভিড় হয়ে গেল, প্রচুর ভিড় হয়ে গেল। এখন আমরা অলরেডি এখান থেকে বেরোবো। চলো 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 চশমাটা কিনে নিল। চশমাটা আমার কাছে আছে। চলো। এখানে লেখা আছে। চলো এখন আমরা বাইকগুলো এক সাইডে। আরে বন্ধু আমি চলে আসছি আমার। আসো। जैसे कि आप लोग देख रहे हैं ना, शुरू एखान থেকে ओहो हो এখানে ছবিটা ভালো আছে। এই ডিএসএলআর ক্যামেরাম্যান আমাদের কোথায় গেল? দেখা যায় একটু মোবাইলে ফটো দিই যা। মোবাইলে চার্জ নেই। চার্জ থাকবে কি করে? আমার তো ভিডিও চলতেছে, তবুও থাকতেছে।
মানে আমাদের নায়ক আমার মোবাইলটা তোর কাছে না ইয়ে ইয়ে আমার কাছে আছে মাথা সারা 500 টাকা ওই জায়গাটা কি ওই কিছু নাই কিছু নাই ফোন খেয়ে চলো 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 বরুণ দা চলো করে না টাকা দিতে নাই না ছিল ওটা তো তোলা ছিল ওটা সামনে ক্যামেরা ছিল ওটা সামনে আরে সামনে ব্যাক সামনে কত কোন দেখা এই সাথে তো যাও না তো ভিতরে কই পারে কি মনে হয় কিছু তো না আমাদের তো ওটাই মহাদেবদার নিয়ে পটাতে হবে যে করি হোক বহুত বহুত হয়ে গেছে চপ যাইতে টাইম এই দে গাছটা পড়ে যাবে রে এই যে দাদা করেছে বাহ ভালো वाह चलो चलो হ্যাঁ ওখানকার তো ওখানকার তিনটা কি নাম আছে তিনটা আমরা দেখলাম এই রাস্তায় ঢুকলে ওখানে দেখলাম আমাদের চ্যানেলের নাম সত্যেন নেডি গো আমারটা আসবে না দুই তিনটা আছে ও চল কে মোবাইল আছে মোবাইলে তো করে দিবি তো মোবাইলে দেখতে পারবো আমাদের মোবাইলে এই কিষান দি চলো ওই সত্যেনকে দেয়া দে ও বরুণ দা আসলে একটা ভালো একটা হোটেলে দাঁড়াতে ওর আইডি গুলো কেন তোমার আইডি দাও তো আমরা এখন হোটেলে যাবো আমরা খিদে পেয়ে গেছে আমরা এখন অলরেডি হোটেলে যাব হোটেলে খাওয়া দাওয়া করবো চলো গেলাম খাবে কি খাবি কাজিনা না খাবো ওইলা আমি সবলাই নিম তো কি খাবি এন্ড খিসলেন তো বাবা কি খেতে যাবি খাবি কি তাদের বসা দেবো টাইম নেই তো কি কি অর্ডার দে কি বলছিস কজন হচ্ছে 8 জন 8 জনই আসছে তো 8 জন 8টা ভাতে দাঁড়িয়ে চিকেন কত মাছ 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 না মাছ কোন মাছ
বার কর না, বার কর। কি খাবি, কি খাবি? আমি রিজু গজা উদয় আরেকটা বন্ধু দাদাকে এমন খিদা পাইছে, মুখ ঢাকা নিয়ে সব আছে। কি করবো, হোটেলে ঢুকে গেছে কিন্তু খাবার নেই। পেলেই মনে হচ্ছে খাই, মানে আস্ত কাঁচা মরিচ চাবাই খাই, যেন এরকম মনে হচ্ছে নাকি। তোকে খাবার আসেনি এখনো, মন টেনশন ধরে গেছে। এবার কটার দিকে আসবে, আসবে, অসুবিধা নেই। নিরামিষ ভাত, খুব অভাব। শুরু করে দিলে ক্যামেরাম্যান আমাদের শুধু ক্যামেরা করবে, তাহলে না হ্যালো বলো। বন্ধুরা এখন হোটেলে ঘোরার পর বিকেলে গিয়েছে, কারণ খাচ্ছি, খাওয়া দাওয়ার পর আবার বাড়ি থেকে রওনা দেবো। হয়ে গেল অলরেডি, এখন বাইকে বসবো। সবারই হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই যে হোটেলে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো রান্নাটা মানে তরকারিগুলো কেমন হলো আর কি? ভালো না, মোটামুটি মোটামুটি আর কি। নামই হতে আচ্ছা, সন্ধ্যা হয়ে গেল, এখন আমরা বাড়ি যাচ্ছি, রওনা দিয়ে দিয়েছি। আজকে এই সবেমাত্র বাড়িতে এসে ঢুকলাম, তাই অনেক পরিশ্রম করলাম প্রথমে। এখন আমরা বাড়িতে এসে সবাই মিলে ফ্রেশ হয়ে একটু রেস্ট করব। তাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো, আপনারা সবাই আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং সঙ্গে থাকবেন। নোটিফিকেশন আইকনটি অবশ্যই দাবাবেন।